গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে শান্ত একটি নদী। নদীর ঘাটটি দিনের বেলা মানুষের ভিড়ে মুখর থাকলেও রাত নামলেই একেবারে নির্জন হয়ে যায়। গ্রামের সবাই বলতো গভীর রাতে ওই ঘাটটি থেকে অদ্ভুত একটি গানের আওয়াজ ভেসে আসে। একদিন দুই বন্ধু রফিক আর সুমন রহস্যের সত্যতা জানতে রাতে নদীর ঘাটে গেল। সুমন, তুই কি সত্যি বিশ্বাস করিস যে এখানে রাতে গান শোনা যায়? শুনে তো দেখি, সব কথা বিশ্বাস করলে হবে? রাত যত গভীর হলো, চারিদিকে শুধু ঝিঝি পোকা ডাক আর নদীর ঢেউয়ের শব্দ। হঠাৎ দূর থেকে ভেসে এলো মিষ্টি এক কণ্ঠ। দুঃখী মাঝি, আমি এক দুঃখী মাঝি, দিল এক আমার সাথী, দিল যে সে তো ফাঁকি। ও বিধি রে, ও বিধি রে, তুমি তো কেড়ে নিলে জীবনের সবখানি, কোথা গেলে পাবো আমি, ও বিধি রে। শুনছিস? সত্যিই তো গান হচ্ছে। চল, আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই, দেখি কোথা থেকে গানের শব্দটা ভেসে আসছে। দুজনেই সাহস করে সামনের দিকে এগিয়ে গেল। নদীর ধারে একটি পুরানো নৌকার পাশে তারা দেখতে পেল একজন বৃদ্ধ মাঝি বসে আছেন। তিনি ধীর কণ্ঠে গান গাইছেন। আমি এক দুঃখী মাঝি, আমার এক ছিল সাথী, হারিয়ে গেল সেটি এই নদীতে। চাচা, আপনি এত রাতে এখানে গান গাইছেন কেন? অনেক বছর আগে এই নদী আমার সংসার ছিল। আমার স্ত্রী এই গান খুব ভালোবাসতেন। তিনি আর নেই, কিন্তু প্রতিদিন রাতে তার স্মৃতিতে আমি এই ঘাটে এসে গান গাই। গ্রামের সবাই তো ভেবে বসেছে এখানে ভূতের গান শোনা যায়। মানুষ অজানাকে ভয় পায়, সত্য জানার চেষ্টা খুবই কমই করে। পরদিন সকালে রফিক আর সুমন গ্রামের সবাইকে আসল ঘটনা জানালো। রফিক আর সুমন গ্রামের সবাইকে বলল, চলো, বৃদ্ধ খুব সুন্দর গান করে, তা আমরা একবার তার গান শুনে আসি। আমার জীবন ছিল চাঁদের মতো আলো ছাড়া, দিশাহারা। ওগো তোমার নয়ন দুটি চোখে আমি হয়ে গেছি পাগল। তুমি পারো কি চিনতে আমার? ওগো তুমি পারো কি চিনতে আমার? সেই গান আর ভয়ের প্রতীক রইল না, হয়ে উঠল ভালোবাসা আর স্মৃতির এক মধুর সুর। তারপর থেকে গ্রামের মানুষ বলতো, নদীর ঘাটের সেই রাতের গান আমাদের শেখায় ভয়ের আড়ালেও কখনো কখনো লুকিয়ে থাকে গভীর ভালোবাসা। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।